আমার গান শোনো না। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, কে গো তুমি সুন্দরী। স্বপ্নের আবেশে ঘুমিয়েছিল রাত, তুমি আর মোরা ভাঙতেই সকাল বাড়ালো হাত। আমার কথা শুনতে পেল, লজ্জাতে হাত সরিয়ে নিল। তা স্বভাব কবি, আপনি কি সত্যি পাগল না পাগলের অভিনয় করছেন? বলবো? হ্যাঁ বলুন। এসো, কাছে এসো। এলাম। আরো কাছে এসো। এলাম। আরো। এলাম। আরো। এলাম। আরো। এলাম। আকাশের পাখি এসেছিল কাছে, ধরতে গেলাম উড়ে গেল দূরে দূরে। আমার ভালোবাসা উড়ে গেল দূরে। কবিতা। ও নমস্কার। নমস্কার নমস্কার। তা রাত কেমন কাটলো? খুব ভালো। প্রথমবার মনে হলো অন্ধকারের জগৎ থেকে আলোর জগতে এসেছি। শুনে খুব খুশি হলাম। এ নাও তোমার বিয়ের পোশাক। আজ রাতেই রাজার সঙ্গে তোমার বিয়ে হবে। বিয়ে? চিন্তা করো না, এটা তো একটা সাজানো নাটক বাক্য। ও আসি। পুরুতমশাই, কর্তব্যেস্মিন শুভ বিবাহায় কন্যা সম্প্রদান। কেমন লাগছে বৌদি আমার? এবার মালাটা পরতে হবে তো, ওই মালাটা। এই তুমি মালাটা পরিয়ে দাও। এই তো একদম রাজা না। চলো চলো চলো। আরে ও তোমার বউ, মালাটা পরাতে হবে তো। না না আমি কিচ্ছু শুনবো না, পড়াও। মালাটা ধরো। এই তো পড়ে দাও পড়ে দাও পড়ে দাও। পূজা নয়, রাজা পূজা নয়। চল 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 চল। রঞ্জিত
অনেক নাটক হয়েছে দাদু, আর নয়। তুমি কাল সকালে এই মেয়েটাকে বিদায় করবে, আর আমি নিচেই পাগলাটাকে পাগলাগারদে দিয়ে আসবো। তার আগে আমাকে শ্মশানে দিয়ে আসবি। বলেছি না, আমি বেঁচে থাকতে রাজা পাগলা গারদে যাবে না। তাহলে তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো। দাদু ভাই, হায় ভগবান, মনে হচ্ছে দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়বে না। না চৌধুরী বাবু, এ কথা বলবেন না। আপনার সমবেদনা আর মায়ের চোখের জল কখনো বৃথা যেতে পারে না। আপনি দেখবেন ভগবানের করুণায় ও একদিন ঠিক হয়ে উঠবেই। তোমার কথাই যেন সত্যি হয় মা। হ্যাঁ, আর তার জন্য যদি আমার জীবনও দিতে হয়, আমি জানবো আমার জীবন সার্থক হয়েছে। আমি তোমাকে ভুল বুঝেছিলাম মা। এখন এখন তুমি আমাদের শেষ ভরসা। জানিস মা, এক চিলতে সিঁদুরের মূল্য বাজারে হয়তো কিছুই না, কিন্তু সেই সিঁদুর যখন কোনো নারীর স্মৃতিতে শোভা পায় তখন তা হয়ে যায় অমূল্য। আর সেই সিঁদুরের সম্মান রক্ষা করা প্রতিটি নারীর কর্তব্য। এই সিঁদুর পরা সৌভাগ্য আমার তো কখনো হয়নি। তোর বাবা তোর মতো সন্তান আমাকে উপহার দিয়েও সিঁদুর পরার অধিকার দেননি। তাই তো তোর স্মৃতিতে সিঁদুর দেখার জন্যে আমি বড় আকুল হয়ে আছি মা। নাও, সেই নাও গো বৌদিমণি। কাল রাত্রিবেলা থেকে তুমি কিচ্ছু খাওনি। খালি পেটে বেশিক্ষণ থাকা শরীরের পক্ষে ভালো না। আচ্ছা রঘু কাকা, একটা কথা বলো, এই পূজা কে ছিল? রাজাবাবুর জীবন। তার কি হলো? সে বড় দুঃখের কাহিনী গো বৌদিমণি। পূজা দিদিমণি আর রাজাবাবু একে অপরের খুব ভালোবাসত। সর্বনাশক ওই বিক্রমের, যার জন্যে দুটো জীবন অকালে ছারখার হয়ে গেল। বিক্রম? হ্যাঁ, ওই নরসারটা আমাদেরই প্রতিবেশী। আর ওই বিক্রমই তো এইসব সর্বনাশ করেছে। নইলে আমাদের রাজাবাবু তো এমন মানুষ ছিল না গো বৌদিমণি। হাসি গান হুল্লোড়ে বাড়ির সবাই মাতিয়ে রাখত। জীবনে তার স্বপ্ন ছিল মাত্র দুটো, এক তার ওই গান বাজনার দল, আর পূজার ভালোবাসা। পূজা, কি হয়েছে পূজা, কি হয়েছে? তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবে, ছন্দে সুরে আমার এ গান তোমার হাসি খুঁজবে। মুখের হাসি রোদের ঝিলিক, কান্না যেন বৃষ্টি। তোমার ভালোবাসায় হবে নতুন গানের সৃষ্টি। আমি জানি রাজা, তোমার জীবনে গানের সৃষ্টি চিরদিন থাকবে, কিন্তু আমার জীবনে তোমাকে যদি না পাই তাহলে আমি কি নিয়ে বাঁচবো? এ কথা কেন বলছো? আমি তোমারই ছিলাম, তোমারই থাকবো। কিন্তু তুমি তো আমাকে জানো, আমি যা রোজগার করি মদ আর জুয়ার নেশায় সবই উড়িয়ে দেয়, তাতেও তার হয় না। এক এক করে ঘরে সব জিনিস বিক্রি করে দিয়েছে। কোনদিন দেখবে আমাকেও বিক্রি করে দেবে। না পূজা,
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। আমার উপর তোমার এইটুকু ভরসা নেই? তোমার উপর আমার ভরসা আছে রাজা, তবু ভয় হয় জানো। বিক্রমটা যেভাবে মদ আর টাকা দিয়ে মামাকে বশ করে রেখেছে, কোনোদিন দেখবে ওর হাতে আমাকে তুলে দেবে। রাজা, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে তোমার কাছে নিয়ে নাও।